ইমোর রিংটোনটা কিভাবে আপনারা চেঞ্জ করবেন, ইমোতে যে ডিফল্ট রিংটোনটা আছে সেটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ইমোর যে ডিফল্ট রিংটোনটা রয়েছে সেটা আপনি চেঞ্জ করে আপনার নিজের মতো সেখানে রিংটোন বসাইতে পারবেন। ইমোর ডিফল্ট রিংটোনটা চেঞ্জ করে আপনার নিজের মতো রিংটোন বসাতে আপনাদের কোনো কিছু প্রয়োজন হবে না, জাস্ট ইমোটা হলেই চলবে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। আরেকটা কথা আপনাদেরকে বলে নেই, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যদি অলরেডি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে মেনি থ্যাঙ্কস। ফার্স্ট আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। সো এটা কোন ভার্সনের ইমো এটা জানার আপনার কোনো প্রয়োজন নেই। প্লে স্টোরে যে ইমোগুলো আছে যেগুলো আপনি ব্যবহার করেন সেই ইমো দিয়ে কিন্তু আপনি এই কাজটা করবেন, এটা কোনো ভার্সনের সাথে নেই। তো বাই দ্য ওয়ে এখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস বাটন। তো এই প্লাস বাটনে একটি ক্লিক করার পরে এখানে আপনারা একটি অপশন পাবেন মোর সেটিংস নামে। মোর সেটিংসে ক্লিক করার পরে এখানে আপনার সেটিংস অপশনটাতে ক্লিক করলে এখানে আপনি নোটিফিকেশন নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন। তো এই অপশনে একটা টাচ করার পরে এখানে আপনি যে দেখতে পাচ্ছেন কলস একটি অপশন, এই অপশনে একটা টাচ করে দিবেন। দেন এই অপশনে টাচ করার পর এখানে আপনারা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন রিংটোন, ডিফল্ট রিংটোন। সো এই ডিফল্ট রিংটোনে ক্লিক করলে কিন্তু আপনাদের যে ফোনের রিংটোনগুলো আছে সেই রিংটোনগুলো এখানে কিন্তু শো করবে। তো এখানে একটা ডিফল্ট রিংটোন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফার্স্ট নাম্বারে। ইমোতে কল আসলে যে রিংটোনটা বাজে সেটা আমি আপনাদেরকে এখন শোনাচ্ছি। তো এটা হচ্ছে ইমোর ডিফল্ট রিংটোন। সো এটা হচ্ছে প্রত্যেকেরই ফোনে ইমোতে কল আসলে এই রিংটোনটা অটোমেটিকভাবে বাজে। তো আপনারা চাইলে এই রিংটোনটা সেট করে আপনার নিজের মতো রিংটোন সেট করতে পারবেন। তো এখানে আরও অনেক ধরনের রিংটোন আছে, তো এগুলো আপনারা শুনে দেখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই সেট করবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রিংটোন একটি অপশন। তো অ্যাড রিংটোনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের মেমোরিটা শো করবে। এখানে ক্লিক করার পর থ্রি ডট সেটিংসে ক্লিক করার পর এখানে আপনার যে মেমোরিটা রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। তো মেমোরি থেকে আপনি যদি কোনো রিংটোন এখানে সেট করতে চান আপনার ইমোতে, সেই রিংটোনটা অবশ্যই সেট করবেন। যদি আপনাকে ইমোতে কেউ ফোন দেয় তাহলে আপনার সেই রিংটোনটা বাজবে। যেমনটা আপনার সিমে আপনি কোনো হয়তো রিংটোন সেট করছেন, যে রিংটোনটা আপনার ভালো লাগে সেটা আপনি ইমোতে সেট করতে চাচ্ছেন, তো সেমভাবে আপনি কিন্তু ইমোতেও সেই রিংটোনটা সেট করতে পারবেন। যদি আপনাকে কেউ ফোন করে তাহলে কিন্তু আপনার দেওয়া সেই রিংটোনটা বাজবে। ইমোর কীভাবে ডিফল্ট রিংটোন চেঞ্জ করতে হয় নিশ্চয়ই আপনি বুঝে গেছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কলার টিউন নামে একটি অপশন। সো কলার টিউনে আগের থেকে আপনাদের যে ইমোতে কলার টিউনটা সেট করা আছে, মানে যে কোনো একটা যদি আপনার ইমোতে কলার টিউন সেট করা থাকে, যদি আপনার সেটা ভালো না লাগে, এখন যদি সেটা আপনি চেঞ্জ করতে চান কিন্তু চেঞ্জ করতে পারবেন না। চেঞ্জ করার জন্য আপনাদের কী করতে হবে, এখানে জয়েন্ট প্রিমিয়াম মানে আপনার এই ডেবিট কার্ড কিংবা ব্যাংক কার্ড এগুলো লাগবে, ঠিক আছে। কার্ড ছাড়া কিন্তু আপনি এটা চেঞ্জ করতে পারবেন না। আপনাদের যে কলার টিউনটা আগে থেকে আছে সেটা যদি আপনার ভালো না লাগে, আপনি যদি এখান থেকে চেঞ্জ করতে চান এখন কিন্তু চেঞ্জ করতে পারবেন না। চেঞ্জ করার জন্য আপনাদের জয়েন্ট প্রিমিয়াম দিতে হবে। তো প্রিমিয়াম না দেওয়াতে আপনি কিভাবে সেটা চেঞ্জ করবেন, যেটা আপনার ভালো লাগে সেই কলার টিউনটা আপনি কিন্তু সেট করে রাখতে পারবেন। এই নিয়ে আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসতেছি। তো বন্ধুরা এই ছিল আজকের মূলত ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।